মাত্র 5 ফুট 3 ইঞ্চি উচ্চতা, গায়ের রং কৃষ্ণবর্ণ আর ক্যারিয়ারের শুরু থেকেই কাঁধে চাপিয়ে দেওয়া হয়েছিল একটি তকমা কোটার খেলোয়াড়। অনেকেই বিশ্বাস করতেন পারফরম্যান্স নয়, কোটা ব্যবস্থার কারণেই নাকি দক্ষিণ আফ্রিকা দলে জায়গা পেয়েছেন টেম্বা বাভুমা। কিন্তু তিনি কখনো সমালোচনার জবাব মুখে দেননি, প্রতিবার উত্তর দিয়েছেন ব্যাটিং ও নেতৃত্ব দিয়ে। 1990 সালের 17 মে কেপটাউনের লাঙ্গা টাউনশিপে জন্ম নেওয়া বাভুমার স্বপ্ন ছিল আকাশ ছোঁয়া, কিন্তু জার্নিটা ছিল বেশ কঠিন। বাবা ভুয়ো বাভুমা পেশায় সাংবাদিক আর মা ফুমোজা বাভুমা কর্মজীবী নারী। সীমিত সামর্থ্যের মধ্যেও ছেলের স্বপ্নটাকে কখনো ভেঙে পড়তে দেননি তারা। বাবা মায়ের সমর্থনে আন্তর্জাতিক ক্রিকেটে সুযোগ পাওয়ার পরও থামেননি বাভুমার লড়াই। দক্ষিণ আফ্রিকার রূপান্তর নীতির কারণে প্রতিটি সাফল্যের পরও তাকে শুনতে হয়েছে কোটার ক্রিকেটার, অথচ প্রতিটি সমালোচনার জবাব এসেছে তার পারফরম্যান্সে। ওয়ানডে অভিষেকেই সেঞ্চুরি গড়েন বাভুমা। এরপর টেস্ট ক্রিকেটে দক্ষিণ আফ্রিকার হয়ে সেঞ্চুরি করা প্রথম কৃষ্ণাঙ্গ আফ্রিকান ক্রিকেটার হিসাবে ইতিহাস গড়েন প্রোটিয়া এই অধিনায়ক। সেখানেই থেমে থাকেননি তিনি। 2021 সালে সীমিত ওভারে নেতৃত্ব, এরপর টেস্ট দলের অধিনায়কত্বে দায়িত্ব যত বেড়েছে ততই বেড়েছে তার নেতৃত্বের পরিপক্কতা। টি-20 বিশ্বকাপে ব্যর্থতা এসেছে, সমালোচনাও হয়েছে বেশ, কিন্তু দক্ষিণ আফ্রিকা ক্রিকেট বোর্ড তার উপর থেকে আস্থা হারায়নি, কারণ তারা জানতো একজন নেতাকে শুধু পরিসংখ্যান দিয়েই বিচার করা যায় না। ব্ল্যাক লাইভস ম্যাটার আন্দোলনের সময় কুইন্টন ডি ককের বিতর্কে ড্রেসিং রুমের ঐক্য ধরে রেখে বাভুমা দেখিয়েছিলেন প্রকৃত নেতৃত্ব কাকে বলে। দক্ষিণ আফ্রিকার প্রথম কৃষ্ণাঙ্গ আফ্রিকান টেস্ট অধিনায়ক হিসাবে ইতিহাসের পাতায় নাম লেখান তিনি। 2025 সালের বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালেও সামনে থেকে নেতৃত্ব দিয়ে দক্ষিণ আফ্রিকাকে প্রথম বিশ্ব শিরোপার স্বাদ পাইয়েছেন বাভুমা। প্রোটিয়া অধিনায়ক মাঠের বাইরেও সফল। 2018 সালে দীর্ঘদিনের প্রেমিকা ফিলা লোবিকে বিয়ে করেন তিনি। টেম্বা বাভুমার গল্প মনে করিয়ে দেয় মানুষের উচ্চতা নয়, গায়ের রং নয়, একজন মানুষকে বড় করে তার সাহস, চরিত্র আর নিজের উপর অটুট বিশ্বাস। আর সেই বিশ্বাস দিয়েই একসময়ের কোটার খেলোয়াড় তকমা পাওয়া বাভুমা আজ দক্ষিণ আফ্রিকার ক্রিকেটের অন্যতম শ্রেষ্ঠ নেতা। রোশন মনির, কালবেলা।